গুড মর্নিং। আজকে 15 তারিখ 15 অক্টোবর। আমরা এই মুহূর্তে ট্রমসো শহরে এখন ভোর 8টা বাজে। ট্রমসো শহরে আমরা একটা বোটে করে আজকে ওয়েল ওয়াচিং করতে যাব। তো আমরা বোটের মধ্যে উঠে বসে রয়েছি। আমার পেছনে দেখা যাচ্ছে বোটের পেছনে জানলা, এদিকে অর্ণব, ওদিকে বান্টু। আমরা সেই বোটের মধ্যে বসে রয়েছি। একটা জানলার ধারে একটা বসার জায়গা পেয়েছি। এই বোটটা ট্রমসো থেকে বেরিয়ে ট্রমসো থেকে নর্থে যাবে। নর্থে কি একটা জায়গার নাম, সেই জায়গাটার নাম আমি এখন ভুলে গেছি। সে তত পর্যন্ত যাবে এবং তারপর ফিরে আসবে। টোটাল ট্রিপ মাইট বি অ্যারাউন্ড 8 to 9 আওয়ার্স বলেছে। অফকোর্স তার থেকে কম সময় হতে পারে। এখন ওয়েল দেখা যাবে না যাবে না সেটা জানি না, সেটা তো ওয়েলের ওপর ডিপেন্ড করে। আর তবে ডেফিনেটলি আমরা ফিওর্ডস দিয়ে যাবো, সুতরাং ফিওর্ডস দেখা যাবে। আজকের ওয়েদার বেশ ক্লাউডি এবং রেইনি, সুতরাং ভেরি হ্যাপি যে আমরা একটা ইনডোরে একটা ভদ্রস্থ গরম জায়গার মধ্যে বসে রয়েছি এবং দেখা যাক কেমন হয়। যা হবে ভিডিও করে তোলার চেষ্টা করব। আমাদের বোট আস্তে আস্তে মুভ করা শুরু করেছে। মনে হয় যাচ্ছে যে আজকে একটা মেমোরেবল ট্রিপে আমরা চলেছি। এই ট্রিপটায় আসার জন্য আমরা অন্তত 100টা জায়গায় স্পিড লিমিট ভেঙে খুব তাড়াতাড়ি গাড়ি চালিয়ে এসে পৌঁছেছি। আশা করি কোনো পুলিশের টিকিট বর্ণ কোনো জিনিস আমাদের হাতে আসবে না। বাকিটা উজ্জ্বল দেখে নেবে। ও হ্যালো, এখন আমরা যাচ্ছি whale watching এর জন্য। Looking forward to watching a lot of humpback whales and dolphins, etc. Orcas আসবে. I'm not looking forward to a hunt, just to be clear. But let's see. Excited to be on the trip. বৃষ্টি ফিষ্টি হচ্ছে না. Hopefully the weather will be clear. ক্যামেরা এনেছি, দেখা যাক ছবি তুলতে পারি কিনা, কারণ এখন অব্দি বেসিক্স কি উপর এখন is becoming very difficult. But let's see. Looking forward to it. Yay! Before that as well, I want to introduce you to us here in the crew. So we have our captain all the way up on the bridge. His name is Håkan. We also have Dimitri out on deck. Then he is our engineer. We have 3 guides on board today. We have our very local Wenke, and she's actually from Tromsø. We have also Vilde at the bar now. She's also from the northern Norway, quite local as well. I am Frida. I am kind of local. My mother is Norwegian, but I am more Icelandic than Norwegian, I would say. So a little mixture of Viking blood there. So this is the crew that will join you for this cruise today, going over to Skjervøy. But now the safety, there's only 2 things we need to go over, and that is in case somebody falls overboard and also in case something happens with the ship. So in case somebody falls overboard, if you see this happening, stay where you are. Don't run to get help, as it's very easy to lose a person in the water. So stay where you are, keep your eyes always at the person, point at them as well with one arm to indicate their position. Stretch your other arm up into the air, so you make an L. And then shout as loud as you can, "Man overboard!" Something like that, as it is usually the men that fall over, not the women. It's actually usually like that. But if you see this happening, we will maneuver the boat back. When you see you guys shouting or pointing like this, we will get the person on board again. Hopefully just continue our trip. আমরা এখন শিপের আউটার ডেকে। এখান থেকে আমার পেছনে ট্রমসো, এখান থেকে আমরা রওনা হয়েছি। আমি এখনো পর্যন্ত 3-4 ঘন্টা আমরা এইরকম বোটের মধ্যে করে চলবো, তারপরে আমাদের শিপ গিয়ে ভিড়বে।
আমরা থ্রমসোর মেইন শহর ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এটি আমাদের জাহাজ। এটা সাইলেন্ট ওয়েল ওয়াচিং বলে এটাকে, কারণ জাহাজটি প্রায় কোনো আওয়াজই করে না। এটা একটা ইলেকট্রিক জাহাজ, মানে শুধু ব্যাটারি অপারেটেড। আমাদের এখানে এখন রকিং হচ্ছে। আমরা বলে দিয়েছিল মোশন সিকনেস হতে পারে, এবং যদি মোশন সিকনেস হয় তাহলে তাহার জন্য অ্যাভোমিন খেতে। সুতরাং আমরা অ্যাভোমিন খেয়ে নিয়েছি। ঢেউ বেশ ভালোই আছে। ইটস নট দ্যাট কোল্ড, যেটা আমি ভেবেছিলাম। সামনের দিকে হয়তো অনেক বেশি হাওয়া পাওয়া যাবে, কিন্তু আমরা অত ওপরে উঠবো না। ওপরে ক্যাপ্টেন চালাচ্ছে, আমি এখন আবার একটু ভেতরে ঢুকে দাঁড়াই। এবার আমি দরজা খুলে আমি দেখাচ্ছি শিপের ওপরটা কেমন। এটা হচ্ছে শিপের আপার ডেক। Yeah, of course. Just things, and if you need some of the sugars, just বলুন। দুর্দান্ত ট্রিপ। সকালবেলা তুমি যেভাবে আমাদেরকে নিয়ে এসছো বগলদাবা করে, দ্যাট ইজ দ্য রিজন উই কুড মেক ইট। বাট তারপরেও আধ ঘন্টা সময় ছিল, যেটা দেখে মনে হবে। বাট দ্যাটস ওকে। আই থিঙ্ক টাইমিং ইজ ভেরি ইম্পর্টেন্ট। অ্যান্ড কোনো ওয়াবলি ব্যাপার নেই এর মধ্যে, ভয়টয় পাইও না। ওয়েল যেন দেখা যায়, ওয়েলের টেল নয়, ওয়েলের ফেস। ওয়েলের ফেস পাওয়া যায় না, হ্যাঁ, ওয়েলের ওয়েলের টেল মুন্ডু মুন্ডু বের করে না জলের ওপরে। যেন অন্তত পেটটা দেখা যায় এইভাবে। তুমি একটা কাজ করো, তুমি জলের মধ্যে নেমে পড়ো। এই জলে আমি নামলে তো 5 সেকেন্ড রয়েছে, থাকতে পারবো না। জলে অনলি নেমে- বান্টু আর সুপ্রতীক যা পড়ে এসেছে তারা 10-15 বলো। সেকেন্ড থাকতে পারবে। হ্যালো, ওই দেখো সুপ্রতীক এখন কি করছে। সুপ্রতীক এখন টিকিট কাটছে। রিটার্ন তুই কাটছিস? আমি জানি। started our way এনিওয়ান। against দুজনে মিলে কাটিস, Skjervøy. এইটা হচ্ছে কথা। And I was just Because going আমি to কাটছি। tell you a little bit about আমি বোটটার পাশ দিয়ে হাঁটছি। এখন রেইন নেই, বা রেইন কমে গেছে। চারিদিকে বিশাল বিশাল ফিয়র্ডস, বিশাল বিশাল মাউন্টেন্স। একটু আগে এই গ্যাংওয়েটা দিয়ে আমরা জাহাজে উঠেছিলাম।
সাইডে আমরা বসে রয়েছি। নমস্কার, আমি এখন বোটের সামনের ডেকের মধ্যে বাইরে। এখন কিছু ঠান্ডা মনে হচ্ছে না, ঠিক আমার তো লাগছে না, কিন্তু বৃষ্টি পড়েছিল যেহেতু সেই জন্য ভোগটা শুরু করে। এই মুহূর্তে নিজেকে ধরে ধরে চলতে হবে। আমি জানি না এটার রেকর্ডিং থেকে কিছু শোনা যাচ্ছে না যাই হোক, আমি এখন বোটের মধ্যে হাঁটাচলা করছি। এই মুহূর্তে বোটের সামনে থেকে আমি বোটের পেছনের মধ্যে এলাম। পেছনে প্রচন্ড আওয়াজ, আবার পেছনে ওরা দেখতে পাচ্ছেন একটুখানা প্রপেলার চলছে, একটুখানা ইঞ্জিন চলছে, সেই জন্য ওয়েক কারেন্টটা ওয়েক দেখা যাচ্ছে। ফ্ল্যাগ আছে, সেটাও আছে। এটা আমার কফি কোন মিষ্টি দেওয়া হবে? সামনে যা আমি এখানে বসে আছি। পাঁচটা আমার সেটা Welcome to the Norwegian fjords. ভালোই রক করছে। আমি আবার ওপরে ডেকে রয়েছি। গেলে হ্যাং কিরকম ভাবে আমরা যাত্রা করছি, রওনা হয়েছে। আমরা এরকম একটা সাইডের বেঞ্চে বসেছি, কিন্তু আমরা একটা সাইড ভালো করে দেখতে পাই। শুয়ে করছি। আমি বাইরে এলাম। লেফট হ্যান্ড সাইডে বিউটিফুল মাউন্টেন রেঞ্জেস, বেশ ভালো কাঁপাচ্ছে, ভালোই নড়ছে। এই মুহূর্তে আউটডোর ডেকে কেউ নেই।
A beautiful rainbow. The sun is coming out, which is brilliant. জলের মধ্যে থেকে রেইনবোটা শুরু হয়েছে, ফুল রেইনবো, আবার জলের মধ্যে এসে শেষ হয়েছে। এদিকে রেইনবোটা পাওয়ারফুল, অ্যাকচুয়ালি ডাবল রেইনবো হচ্ছে রে। তুই ডাবল রেইনবোর এন্ডিংটা দেখতে পাচ্ছিস, দেখ ওই দিকটা দেখ, ডাবল রেইনবো হচ্ছে। জাস্ট অভূতপূর্ব, অভূতপূর্ব, অতুলনীয়। জাস্ট সূর্যটা আসছে পাহাড়ের মাঝখান থেকে, upstairs take again. আমরা এখন সিঁড়ি করে উপরে উঠবো। ওই এটা যে ক্যাপ্টেনের ঘর। দাঁড়িয়ে ছবি তুলছে। আমি এখন বোটের একদম টপে দাঁড়িয়ে আছি। সামনে বোটের পেছন দিকটা, আর বোটের সামনে, আমার ঠিক সামনে এখানে আমাদের ক্যাপ্টেনের, আমার এখন এক্স্যাক্টলি পেছনে ক্যাপ্টেনের, এখান থেকে ক্যাপ্টেন বোট চালাচ্ছে।
ওয়েদার ইজ পারফেক্ট, আমার কিছু ঠান্ডা নেই, মানে অনেকেই অনেক ঠান্ডার জামা কাপড় পরে রয়েছে। আই এম ওকে, অ্যাটলিস্ট ফিনল্যান্ড থেকে সমস্ত থেকে বেশি ঠান্ডা নয়। আমি এবার না আমার না তোর তো নাকে পিকোটা Record is your perspective. Because you are not. আমরা এখন নাক ডাকা নিয়ে আড্ডা মারছি। না আমরা এখন We have various viewpoints of নাক। নর্ডিক এবং নর্ডিকের নর্ডিকে নাক ডাকা ইন্টার্নস এসব নিয়ে কথা। ওয়েল দেখার ইচ্ছেতে সবাই এখন চুপচাপ, শুধু হাওয়ার একটা আওয়াজ, বৃষ্টির শব্দ আর এই সমুদ্রের আওয়াজ। হঠাৎ ক্যাপ্টেন বলে উঠল, "We are now entering the whale zone of Skjervoy." সেই মুহূর্তে সবার মনের মধ্যে একটা অদ্ভুত উত্তেজনা। আমার ক্যামেরা রেডি, হাতটা বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে, মনের ভেতরে একটা গরম এসে। একটু পরে দূরে একটা কালো মতো কিছুটা দেখতে পেলাম, অনেকটাই দূরে। প্রথমে মনে হলো ঢেউ, না, ওই যে ওরা, একটা অর্ক। পুরো একটা গোটা ফ্যামিলি, অন্তত 6-7 জন। বড়টা তো মা, একটা ছোট বাচ্চাও আছে। ওরা জলের ভেতরে ভেসে উঠছে, আবার ডুবে যাচ্ছে। প্রত্যেকবার ওরা যখনই ভেসে ওঠে তখন সবাই চিচিয়ে চিচিয়ে ওঠে, "লোক, অর্কা, অর্কা, অর্কা।" মনে হচ্ছে যেন বাস্তবে নেই, কিন্তু কোনো একটা ন্যাশনাল জিওগ্রাফিক বা বিবিসি ওয়ার্ল্ড এর কোনো একটা টিভি প্রোগ্রামের মধ্যে ঢুকে গেছি। এমন চলছিল, হঠাৎ ক্যাপ্টেন আবার বলে উঠল, "Look, 2 humpbacks at 2 o'clock." একটু মাথা ঘুরিয়ে দেখি দুটো বিশাল হাম্পব্যাক ধীরে ধীরে উঠে আসছে। ওদের নিঃশ্বাসে ধোঁয়া আসছে, ঠান্ডা বাতাসে মিশে যাচ্ছে। তারপর হঠাৎই একসঙ্গে জলে ডুবে ল্যাচটা উঠে গেল আর ঢেউ কেটে গেল অনেক। গাইডটা বলা আরম্ভ করলো, "The whales are hunting herrings over here." ওরা মাছ ধরছে। এই মুহূর্তটা একদম ম্যাজিক্যাল। লক্ষ্য করে দেখা যায় ওদের চারপাশে অনেক অনেক পাখি, সিগালস দেখতে পাচ্ছি, কিন্তু এছাড়া আর কি দেখতে পাচ্ছি সেটা আমি জানি না। পাখিগুলোর নাম কি বলতে পারবো। তারা আকাশে ঘুরছে, কিচিরমিচির করছে, মাঝে মাঝে জলে পড়ছে, আবার উড়ে যাচ্ছে। ওরাও কিন্তু হেরিং ধরছে। এই হেরিং গুলোকে তাড়িয়ে এনে ওয়েলস গুলো
একটা জটলার মধ্যে নিয়ে আসছে এবং সেই জটলার মধ্যে থেকে ওয়েলস গুলো যেরকম খাচ্ছে, এই পাখিগুলো লাফিয়ে এসে সেই হেরিং ধরে হেরিং খাচ্ছে। এই পাখিদের কোলাহল এবং এই ওয়েলস এর নাচানাচির মধ্যে পুরো ফিওরটা একদম যেন জীবিত। আকাশে মেঘ, বেশ বৃষ্টি পড়ছে, আর আমার সামনে যেন প্রকৃতি নেচে বেড়াচ্ছে। বৃষ্টিটা ভেবেছিলাম ধরবে, কিন্তু ধরলো না, বরঞ্চ বৃষ্টিটা একটু জোরেই পড়তে শুরু করলো। আমরা বাইরে ডেকে দাঁড়িয়ে রয়েছি, গায়ে জল পড়ছে, যদিও বড় মোটা জ্যাকেট আছে সেজন্য ঠান্ডা লাগছে না ততটা, কিন্তু জ্যাকেটটা ভিজে যাচ্ছে, ক্যামেরাটাও প্রায় ভিজে গেছে। মনে হচ্ছে না ভেতরে ঢুকে দাঁড়ায়, কারণ জীবনে এই ধরনের মুহূর্ত খুব কমই আসে, হয়তো আসবেও না। এই ঠান্ডা হাওয়া, এই যে মুখের মধ্যে বৃষ্টি, সামনে তিমি, একেবারে ওয়ান্স ইন আ লাইফ টাইম এক্সপিরিয়েন্স। সেটা আমার মনে হচ্ছিল সময় একদম থেমে গেছে। দিনটা একদম অন্যরকম। এই আর্কটিকের মাঝখানে দাঁড়িয়ে মনে মনে একটা অনুভূতি হলো, প্রকৃতি কত বিশাল, আমরা কত ছোট। এই অর্কাদের চোখে, এই হাম্পব্যাকদের নিঃশ্বাসে, আর এই বৃষ্টির ফোঁটার মধ্যে একটা মায়া আছে, এটা খোলা অসম্ভব। হ্যাঁ, ভিজে গেছি, কিন্তু মনটা একদম ভরে গেছে। But the ones that we have here in the North Atlantic Oceans are two types, the type 1 and the type 2. The one that we saw today was a type 1, the smaller orca. They are the ones that focus mainly or almost only on the herring. The type 2, they can go, for example, for minke whales or seals, but they can also hunt the herring. They are, of course, bigger orcas, so they go for a little bit bigger prey. Now, what we saw today was feeding. So you can see all of the birds flock around this. There was so many birds in the sky, which were also hunting the herring. But what the orcas were doing is what we call a carousel feeding. It's basically when the orcas work together in a family, as they always travel in groups or pods, as we say. They are a very social animal, very family animal. So what they do, they work together, going in circles around the herring, showing off their white bellies. As the herring gets scared of this big white flash of something, so they will go to the other side, where there's another orca flashing their bellies. So in this way, they gather the herring in a smaller group and trying to get them up to the surface, where they will, what we saw a lot of actually, a tail slap, where they slap their tails on top of the water surface to confuse the fish. So when they do this, they are making sounds, just like when the humpback whales are breaching, they are making sounds, confusing the fish. And then also in the end, they will use their tails, which are very, very strong, to slap the fish itself. When they slap it, they will stun the fish. Sometimes they will just be unconscious, floating around in the water. Some will die because they hit. So they just float around, which is nice for the orca to catch one fish at a time. As they are toothed whales, they cannot catch thousands of fish like the humpback whale. They only go for one fish at a time, even though it's such a small fish. And they are very posh eaters. They go for only the things that they like. So for the herring, they only like the fillet. So the rest they just spit out. So a friend of mine was diving with orcas, and she saw this happening. It was incredible how they just catch one fish, take off the fillet, and then they spit out the whole the body that is left, or the bones, which is quite impressive. They have techniques to get exactly what they want.
They are checking out what's going on at the surface. So maybe there's boats around or something like that. So they will go up to check out that. আমাদের ট্রিপ শেষ হয়ে গেছে, এবার আমরা জাহাজ থেকে বেরোচ্ছি। বাই বাই। Nice evening. জাহাজটা থেকে আমরা বেরোলাম। বাইরে হালকা বৃষ্টি এখনো পড়ে চলেছে। এটা হচ্ছে আমাদের জাহাজ। সেদিন রাতের ডিনার ছিল মালাঙ্গের রিসর্টে আমাদের 50তম জন্মদিন উপলক্ষে। যখন বাড়ি ফিরি তখন বাইরে ঝড়। দেখা যাক আমাদের চতুর্থ দিন কেমন কাটে।